ফিলিপাইনের দক্ষিণাঞ্চলের সারাঙ্গানি প্রদেশে ৭.৮ মাত্রার শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত ৩৭ জনে। ফিলিপাইনের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা অফিস অফ সিভিল ডিফেন্স জানায়, বন্দর নগরী জেনারেল সান্তোসে অন্তত ১০ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং এখন পর্যন্ত অন্তত ১২ জন নিখোঁজ রয়েছেন। ভবন ধস, ধ্বংসাবশেষের আঘাত ও ভূমিধসের কারণে এসব প্রাণহানি ঘটে। ফিলিপাইন ন্যাশনাল পুলিশের তথ্যমতে ভূমিকম্পে আহত হয়েছেন ১৩৪ জন। সোমবার ভূমিকম্পের পর ফিলিপাইন, ইন্দোনেশিয়া ও জাপান সুনামি সতর্কতা জারির পর তা প্রত্যাহার করা হয়। সময়ের সাথে সাথে দেখা দেয় নিত্য নতুন প্রয়োজন। রেডি থাকতে হয় প্রতি মুহূর্ত। তাই এলো ইনোভার, যেন আপনি লাইফে থাকেন রেডি প্রতিদিন। ইনোভার, ডিজাইনড ফর নাও।